হাই ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল। আজ আমি তোমাদেরকে শেখাবো কীভাবে তোমরা কপিরাইট ফ্রি ভিডিও ক্লিপস, টেমপ্লেট, ব্যাকগ্রাউন্ড সমস্ত ডাউনলোড করে নিতে পারবে এবং কপিরাইট ফ্রি। তার জন্য আমাদেরকে কি করতে হবে? প্রথমে আমাদেরকে গুগল ক্রোমে যেতে হবে। গুগল ক্রোমে যাওয়ার পর এখানে আমাদেরকে সার্চ করতে হবে মিক্স কিট। মিক্স কিট সার্চ করলে এরকম একটা ইন্টারফেস আসবে। প্রথমে যে এই যে মিক্স কিট আছে, এই মিক্স কিটে যেতে হবে। মিক্স কিটে যাওয়ার পর তোমাদেরকে এরকম একটা, যা মোবাইলে ওপেন করলে এরকম ইন্টারফেস দেবে, আর যদি ডেস্কটপে তোমরা খুলো তো ডেস্কটপ মোডটা তোমাদেরকে অন করে নিতে হবে। ডেস্কটপ মোড অন করে নিলে এরকম ডেস্কটপ আকারে তোমাদের খুলে যাবে। এরপর দেখো এখান থেকে তোমরা অনেক কিছু, সব কিছু ডাউনলোড করতে পারবে। ভিডিও, যে কোনো তোমরা যে কন্টেন্ট বানাবে সেই রিলেটেড কোনো যদি ভিডিও ফুটেজ চাই তো সেইটাও তোমরা পেয়ে যাবে। ভিডিও টেমপ্লেট, সাউন্ড এফেক্ট এবং স্টক মিউজিক সব কিছু তোমরা এখান থেকে পেয়ে যাবে। তার জন্য আমাদেরকে কি করতে হবে, যে এই যে ভিডিও আছে, এই যে সার্চ বার আছে, সার্চ বারে এখানে ক্লিক করে দিতে হবে। এখান থেকে এই যে কী তোমরা নিতে পারবে, এই যে ভিডিও, মিউজিক, সাউন্ড এফেক্ট, টেমপ্লেট, ঠিক আছে, আইকন আইকন সব কিছুই এখান থেকে নিয়ে নিতে পারে। এখানে তোমরা যা লিখবে, সার্চ করবে, তা এখান থেকে চলে আসবে। আমি যেমন এখানে কিছু একটা সার্চ করে দিচ্ছি, এডিটিং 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 সার্চ করে দিলাম। তোমাদের কাছে অনেক কিছু ভিডিও দিয়ে দিবে। তোমরা ভিডিও এডিটিং টাইপের রিলেটেড যত ভিডিও রয়েছে এরকম ভিডিও পেয়ে যাবে। তো যেটাকে ডাউনলোড করবে কি হবে, যেটা ডাউনলোড করবে তার উপরে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর এখানে এই যে দেখতে পাচ্ছ ডাউনলোড 4K ফর ইভলিউশন এলিমেন্ট, এখানে যাওয়ার দরকার নেই। এটা 1080 পিক্সেল এবং এখান থেকে হবে না, এখানে সাইন ইন করতে হবে। ওই তারপর নিচে লেখা আছে এই যে ফ্রি ডাউনলোড, উপরেরটা পেড ভার্সান আর নিচেরটা ফ্রি ডাউনলোড। এই ফ্রি ডাউনলোড 720 ভার্সান, প্রফেশনাল ইউজ অনলি। ঠিক আছে, এখানে তোমাদেরকে লাইসেন্সও দিয়ে দিবে এবং এখানে কোনো কপিরাইট হবে না, পুরো সম্পূর্ণ। এই যে লেখা আছে মিক্স রেস্ট্রিক্টেড লাইসেন্স, ঠিক আছে, লাইসেন্সও দিয়ে দিচ্ছে। এখান থেকে তোমরা এই যে ডাউনলোড লো রেজুলেশন ফ্রি, এখান থেকে করবে। যাওয়ার পর এরকম একটা অপশান আসবে, আসার পর তোমাদেরকে ডাউনলোডটা পেজটা দিয়ে দিবে, দিয়ে ডাউনলোড করে নেবে, সিম্পলভাবে ডাউনলোড হয়ে যাবে। তারপর এখানে তোমরা যে কোনো সাউন্ড এফেক্ট ডাউনলোড করে নিতে পারবে। টেমপ্লেট যে বলেছিলাম, টেমপ্লেটও তোমরা ডাউনলোড করে নেবে। এই যে ভিডিও, স্টক সাউন্ড এফেক্ট, এখানে সাউন্ড এফেক্টে বিভিন্ন ক্যাটাগরি আছে, তোমরা সেই সাউন্ড এফেক্ট ব্যবহার করতে পারবে। এই যে সাউন্ড এফেক্ট প্লে করতেও পারবে। তো বিভিন্ন রকম সাউন্ড এফেক্টগুলো তোমরা সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবে। সেম প্রসেসে এরকম করবে। এবং টেমপ্লেট রয়েছে এখানে, যে ভিডিও যে টেমপ্লেটগুলো হয়, তো সেগুলো তোমরা এখান থেকে ডাউনলোড করতে পারবে। এখানে পর নিচে পুরো লিস্ট দিয়ে দিচ্ছে। এই যে নিচে গেলে লিস্ট দেখতে পাবে, এই যে জুম করে দিচ্ছে আমি একটু। এই যে ভিডিওর বিভিন্ন ক্যাটাগরি দিয়ে দিচ্ছে, নেচার, লাইফস্টাইল, বিজনেস, অ্যানিমেল, বিভিন্ন রকম রয়েছে। জুম, ব্যাকগ্রাউন্ডস, মিউজিকের ক্যাটাগরি দিয়ে দিচ্ছে, সাউন্ড এফেক্টের ক্যাটাগরি আছে, তারপর আফটার এফেক্ট তার ক্যাটাগরি দিয়ে দিচ্ছে। এখানে ওইখানে রয়েছে এই যে নিচে রয়েছে এই যে দেখাচ্ছে যে নিউ, ব্যাকগ্রাউন্ডস, ভার্টিক্যাল, তারপরে নেচার, লাইফস্টাইল, অ্যানিমেল, ফুড, ট্রান্সফর্ম, মোর ভিডিওতে গেলে আরও এখানে তোমরা ডবল এক্সপোজ, ভ্যালেন্টাইন, গ্রিন স্ক্রিন পেয়ে যাবে, মিউজিক পেয়ে যাবে, বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, লাইট, পার্টিকেলস, কামডাউন, কিসিং, রোমান্স, ফানি, ডোন সব কিছু পেয়ে যাবে। গ্রিন স্ক্রিনও এখানে দিয়ে পেয়ে যাবে। এখানে অনেক সময় কি হয়, আমাদের ভিডিও কন্টেন্ট বানাতে গেলে গ্রিন স্ক্রিনের প্রয়োজন হয় এবং সেই গ্রিন স্ক্রিন হয়তো ব্যবহার করতে আমাদের কপিরাইট চলে আসতে পারে, কিন্তু এখান থেকে কোনো রকমের কপিরাইট আসবে না। তো সম্পূর্ণ এখান থেকে মিউজিক বলো, গ্রিন স্ক্রিন বলো, সব কিছু ইউজ করতে পারবে। তারপরে আইকন লোগো, আইকন করলে এখানে সার্চ করলাম ইউটিউব, ইউটিউব ইউটিউব সার্চ করলে এই যে সার্চ বারে ক্লিক করলে তোমাদেরকে বিভিন্ন রকম আইকন দিয়ে দিবে। এখানে আবার তোমাদের সাজেস্ট করবে যে কীরকম আইকন চাচ্ছ, সোশ্যাল মিডিয়া, ওয়েবসাইট, কিসে চাচ্ছ। এই যে আইকনগুলো রয়েছে, এখানে আইকন যে কোনো ক্লিক করলেই বিভিন্ন রকম আইকন রয়েছে। এখানে তোমাদেরকে সার্চ করে নিতে হবে যে কোন আইকনটা তোমরা নিতে চাচ্ছ। আমি যেমন ইউটিউব নিতে, এই ইউটিউবটা যদি উপরে ক্লিক করলে তো সেম প্রসেস তোমাদেরকে ডাউনলোড করতে হবে। এই যে ভিডিও আইকন এফেক্ট ডাউনলোড, এই যে ডাউনলোড আছে, এখানে ডাউনলোড করে নিতে হবে। করে নিলেই তোমাদের ফরম্যাটটা এই যে ডাউনলোড অপশান চলে আসছে, দেওয়ার পর ডাউনলোড হয়ে যাবে। তারপর ওপেন একবার করে দেখে দিচ্ছে, এই যে ওপেন হয়ে গেছে। আর এগুলো পুরো পিএনজি রয়েছে, কোনো অসুবিধা নেই, তোমরা যে কোনো কন্টেন্ট বা থাম্বনেলে ইউজ করতে পারবে। এর কোনো বহু অপশান আছে। ওয়েবসাইটটা একটু
তোমরা একটু ঘেঁটে নিবে যে কোথায় কী রয়েছে, তো নিজেরাই বুঝতে পেরে যাবে। এখানে অনেক কিছু টেমপ্লেট থেকে এবং ভালো ভালো ভিডিও ক্লিপস রয়েছে, আমি নিজেও ইউজ করি। তো তোমরা এখানে থেকে চাইলে খুব সহজেই ফ্রিতে কপিরাইট ফ্রি এখানে পেয়ে যাবে এবং হাই কোয়ালিটি। 720 পিক্সেল দিচ্ছে ঠিকই কথা, কিন্তু যখন ভিডিওটা ওপেন করবে পুরো হাই কোয়ালিটি হবে, পুরো 1080 পিক্সেলের মতোই দেখতে হবে, খুব খারাপ নয়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব অবশ্যই করবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।